আমরা কিং স্টার একটা মোবাইল, ডেট হওয়া মোবাইল সারবো কীভাবে সারা হয়। কিং স্টার মোবাইল প্রথমে দেখব স্পিকার, ক্যামেরা, এলসিডি, কিপ্যাড। এবার মাদারবোর্ড দেখব, এটা কিপ্যাড, এলসিডি, এখানে এলইডি থাকে, এখানে স্পিকার, ক্যামেরা, ব্যাটারি কানেক্টর, চার্জিং পোর্ট, এটা চার্জিং পোর্ট, সিম হোল্ডার, ডবল সিম হোল্ডার, এটা মেমোরি হোল্ডার, এখানে সিপিও থাকে, এটা নেটওয়ার্ক আইসি। এর মূলত কাজ করে অনেক সুইচ, এখান থেকে অনেক সুইচ দেওয়া হয়। পাওয়ারের কাজ করতে গেলে, সফটওয়্যার দিতে গেলে RSTX ব্যবহার করা হয়। এখানে আমরা RSTX দেখতে পাচ্ছি, RSTX এর সফটওয়্যার দেওয়া হয়। আবার এই কেবল দিয়েও সফটওয়্যার দেওয়া হয়, এই কেবলটা দিয়ে সফটওয়্যার দেওয়া হয়। কেবলটা ঠিক এরকম, প্রোগ্রামের কাজ করতে হয়। নেটওয়ার্ক অনেক সময় নেটওয়ার্ক পায় না, ঠিক সেই ক্ষেত্রে এই দুটো কানেকশন তার দিয়ে করে দিলেই হয়। তার দিয়ে করে দেওয়ার জন্য আমাদের প্রয়োজন একটা অ্যান্টেনা, সুইচ, তার, কয়েল, এভরিথিং জিনিস। আরেকটা কাজ করতে পারি, অনেক সময় মেমোরি হোল্ডারে পায় না, এই মেমোরি সোল্টটা চেঞ্জ করে দিতে হয়। এখানে পিনের মান দেখতে হয়। এবং অনেক সময় আমরা অটো চার্জার ব্যবহার করি, আইমি নাম্বার দেখে। ব্যাটারি কানেক্টর, মাঝখানে পিনটা না পাইলে চার্জ হবে না। মাঝখানে পিন, এটা পজিটিভ, নেগেটিভ, এই কানেক্টর চেঞ্জ করতে হয় অনেক সময়। আরও একটা ব্যাপার আছে, ক্যামেরা ইরোর দেখায়, তখন ক্যামেরায় পিন পায় না, পিনগুলো পায় না, লাইন কানেকশন পায় না। প্রত্যেক কানেকশন না পাইলে হইবে না, আরও ব্যাপার আছে।